থেকে বাঁচবে ভাবছ আড়ালে আড়ালে দিন। বুকের রক্তে শুনতে হবে না দেশের মাটির দিক, যে আগুন আজ সারা দেশ জুড়ে জ্বলছে নিরন্তর, সে আগুন থেকে বাঁচবে ভাবছ এটা কি স্বার্থপর? জাতির প্রমাণ সবই করে যে দিয়েছে তোমাদেরই, বেঈমান তুমি সেদিন তোমাকে করেছে লজ্জাহীন। জীবিকার নামে গোলামির সুখ তারিত বেড়াও খুঁজে, শত অন্যায় অপমানে আজও থাকত দুচোখ বুঝে। অশান্ত দেশ, অশান্ত কাল, অশান্ত ঘর বাড়ি, শান্তি খুঁজছ অবশ্য শান্তি দিয়েছে এদের চাই। তাই তো আমরা বিষ দিয়ে বিষ উৎখাত করবার শপথ নিয়েছি, ধরেছি দু হাতে সুতীক্ষ্ণ হাতিয়ার। তাই তো আমরা বিষ দিয়ে বিষ উৎখাত করবার শপথ নিয়েছি, ধরেছি দু হাতে সুতীক্ষ্ণ হাতিয়ার। একবিংশ শতাব্দীর প্রারম্ভে তোমাদের মুখোমুখি দাঁড়িয়ে বড্ড লজ্জা পাচ্ছি আজ। চরিত্রহীন কলুষিত সমাজে ইতিহাসকে বারবার লুণ্ঠিত করেছে ঘাতকরা, অথচ কটি বছর যেতে না যেতেই নির্লজ্জভাবে কলঙ্কিত করেছে ইতিহাস। এখন অজস্র দানবে হিংস্র খাবার বারবার কাটছে এ বাংলার হতভাগ্য মানুষের করুণ ইতিহাস। তোমরা তো জানো না কলেজের আত্মকালে ডুবে যাওয়া বাংলার সূর্য, বীর জাফরদের বিশ্বাসঘাতকতা, সিরাজের মুখ্যাদা আর্তনা, বাংলার ভাগ্যকাছে আজ দুর্যোগের ঘনঘটা। তোমরা তো জানো না 52 রাষ্ট্রভাষা বাংলার গাছে কালাম, বরকত, রফিক, জব্বারের স্বর্ণোজ্জ্বল ইতিহাসের কথা। তীর ধরা পথে রক্তের বন্যা, আমার ভাইয়ের রক্তের আগানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি মন্ডিত সঙ্গীত খানি। তোমরা তো দেখনি 1963 সালের 6 দফার কথা, আন্দোলনের দাবানালে জ্বলে ওঠা বাংলা। তোমরা তো দেখনি 69-এর গণ অভ্যুত্থান, দেখনি শহীদ আজাদের বুলেট বিদ্ধোলা, রক্তমাখা শার্ট নিয়ে প্রতিবাদে প্রকম্পিত শহর ঢাকা। তোমরা তো দেখনি 70-এর নির্বাচন, ভরাডুবি পাখি শৈল শাসক, নৌকার পালে হওয়া। দেখনি আওয়ামী লীগের জয় জয়কার, মানুষের আনন্দ উল্লাস। তোমরা তো জানো না বাংলার অবিসংবাদিত নেতা হাজার বছরের সূর্য সন্তান শেখ মুজিবের কথা, যার বজ্র কণ্ঠে ঘোষিত হওয়া স্বাধীনতা এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এমন অমর কাব্যখানি ফুলকির মতো ছড়িয়ে পড়া বজ্রধ্বনি। তোমরা তো দেখনি বাঙালি চেতনায় ঢলিয়া বজ্রমুঠিতে জিতত শপথ, 71-এ জনতার ঊর্ধ্বগামী হাতে বাঁশের লাঠি প্রতিরোধে একটা। তোমরা তো শুনোনি আকাশ কাঁপানোর স্লোগানে স্লোগান, জয় বাংলা, বাংলার জয়, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। তোমরা তো জানো না মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্যে অস্ত্র ধরি। কি অদ্ভুত প্রাণের ক্রাফেরা অমর সঙ্গীতে খানি। তোমরা তো দেখনি কবিগুরুর সোনার বাংলায় 71-এ রক্ত লাশের স্তূপ, দেখনি ধর্ষিত মা বোনের করুণ বিলাপ, পাক বাহিনীর পৈশাচিক বর্বরতার ছবি, বিভীষিকাময় গণহত্যা। তোমরা তো দেখনি নজরুলের বিদ্রোহী বাংলায় পশ্চিমা ঘাতকদের বোমার আঘাতে ভেসে যাওয়া মসজিদ মন্দির সেতুর ছবি, দেখনি অসংখ্য লাশের উপর বসে থাকা শকুনের ঘাট, দেখনি অসংখ্য দাঁড়িয়ে বসে থাকা শকুনের ঘাট, মুক্তিযোদ্ধার রক্তে অর্জিত হওয়া আমাদের সেই দুর্ভাগা স্বাধীনতা। তোমরা তো দেখনি জীবনানন্দের রূপসী বাংলায় আকাশ চুম্বে আগুনের লেলিহান শিখা, দেখনি চলে যাওয়া বিস্তীর্ণ পল্লীর বাস্তুভিটা। তোমরা তো দেখনি মানুষ রূপী হিংস্র জানোয়ার ধর্মের নাম নিয়ে গণহত্যা করেছে লক্ষ লক্ষ প্রাণ, তাদের আরেক নাম আল বদর রাজাকার। তোমরা তো দেখনি 71-এর নিধনযজ্ঞ মাঠে ঘাটে
শহরে বন্দরে গ্রামে গ্রামান্তরে পথে প্রান্তরে লাশের বহর, যখন স্বজন হারানোর আত্মনাদ আর মুক্তিযোদ্ধার রক্তে অর্জিত হওয়া আমাদের সেই দুর্ভাগা স্বাধীনতা। তোমরা তো দেখনি মুজিবের প্রিয় বাংলায় মুক্তি পাগল মানুষের আনন্দ উচ্ছ্বাস, দেখনি গাছে পোটা শিমুল আর পলাশের মতো লাল সবুজের পতাকা। তোমরা তো দেখনি ৭৫ পড়ে থাকা ধানমন্ডির ৩২ নম্বরে বুলেট বিদ্ধজনকের লাশ, দেখনি সংবিধান থেকে ঘাতকের হাতে মুছে যাওয়া সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা আর হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ। তোমরা তো দেখনি ৭৫-এর ৩রা নভেম্বর জেল হত্যা, ফুলের বিদ্ধকার সূর্য সন্তান স্বাধীন বাংলাদেশের উপকার সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন, মনসুর আলী আর কামরুজ্জামানের ফুলের বিদ্ধ ছিন্ন বিচ্ছিন্ন লাশ, মির্জাফর ঘাতক মুস্তাক তালিম আর কর্নেল ফারুকের ক্ষমতা দখলের তাণ্ডব, বাকরুদ্ধ জননী জন্মভূমি। তোমরা তো দেখনি স্বৈরাচারী জিয়া এরশাদের অবৈধ পন্থায় ক্ষমতা দখলের পালা, দেখনি বাংলার মানচিত্রে স্বৈরাচারীর উত্তরে রাজাকার আল বদরদের ক্ষমতায় মস্তবে বছর যাপন, বদলে যাওয়া রক্তাক্ত ইতিহাস। তোমরা তো দেখনি সহস্র প্রতিবাদী যুবার রক্তমাখা শরীর, দেখনি স্বৈরাচারীর বুলের বৃক্ষ সেলিম দেলোয়ার পিতা সময়যুদ্দিন, দীপালি সাহা কাঞ্চন মোজাম্মেল বাবুল বাপ্পা আর ডাক্তার মিলনের পড়ে থাকা বীজ ঢালা পথে অগণিত লাশ। তোমরা তো জানো না বনগ্রামের সাহসী যুবা বুলের বিচ্ছনের হোসেনের কথা, স্বৈরাচার নিপাত জাত গণতন্ত্র মুক্তিবাদ বুকে পিঠে লেখা কি অমর পঙ্ক্তিমালা। তোমরা তো দেখনি ৯০-এর শেষান্তে খড়কুটের মতো ভেসে যাওয়া স্বৈরাচারী দম্ভ, মধ্যরাতে জেগে ওঠা দেশপ্রিয় মানুষের হাসি। তোমরা তো দেখনি বটমূলের ছায়ানটে রসুরের উদিতি, রাজশাহী আর নারায়ণগঞ্জের বোমা হামলায় নিহত লাশের স্তূপ, স্বজন হারানোর ক্রন্দন আর স্বাধীনতা বিরোধী ঘাতক রাজাকারের উল্লাস। তোমরা তো দেখনি শাহাবুদ্দিন লতিফুর সাইদির ষড়যন্ত্র, ২০০১ সালের নির্বাচনোত্তর নির্যাতন, পূর্ণিমার শেফালির মতো অগমিত মা বোনের সম্ভ্রম ভুলুণ্ঠিত হওয়া ব্যথিত বাংলা। তোমরা তো দেখনি রাজাকার আর জাতীয়তাবাদীদের দখলের দৃশ্য, বাংলার ঘরে ঘরে দুঃসহ জনজীবন, মুক্তিযোদ্ধা হত্যা করে হায়নাদের উল্লাসে বিপন্ন মানবতা। দেখনি ফের ৭১-এর মতো সংখ্যালঘুদের উপর লোভী সাপদের তাণ্ডবে বিবর্ণ বাংলা। তোমরা তো জানো না স্বাধীনতার ৩০ বছর পরেও নিজ দেশে পরবাসী হয় সংখ্যালঘুরা। তোমরা তো জানো না বাংলা নামের প্রিয় জন্মভূমে ৩০ লাখ শহীদের রক্তস্নাত দেশে রাজাকার খুনি নিজামীরা লাল সবুজের পতাকা উড়িয়ে বীর গর্তে সসম্মানে চলে, আর বীর মুক্তিযোদ্ধারা অনাহারে অর্ধাহারে মিথ্যা মামলায় শৃঙ্খলিত হয় কারাগারের অন্তঃপ্রকোষ্ঠে। একবিংশ শতাব্দীর প্রারম্ভে তোমাদের মুখোমুখি দাঁড়িয়ে বলে দিলাম এই বাংলার শতাব্দী ঘেরা ইতিহাসের কথা। তোমাদের পরিচয় তোমরা কি জানো? তোমাদের পরিচয় ভাষা আন্দোলন, স্বাধীনতা মুক্তিযুদ্ধ, বাংলা বাঙালি, লাল সবুজের পতাকা। তোমাদের পরিচয় শহীদ মিনার, স্মৃতিসৌধ, অপরাজেয় বাংলা। তোমাদের পরিচয় সূর্য সেন, তিতুমির, বঙ্গবন্ধু শেখ মুজিব আর বাংলাদেশ। তোমাদের পরিচয় আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, অমর সঙ্গীত খানি। তবুও একবিংশ শতাব্দীর ক্রান্তিকালে তোমাদের মুখোমুখি দাঁড়িয়ে বড্ড লজ্জা পাচ্ছি আমি। চরিত্রহীন কলুষিত সমাজে ইতিহাসকে বারবার লুণ্ঠিত করেছে ঘাতকরা। বলতে গিয়ে চোখে ভাসে অজস্র হিংস্র হায়নার থাবায় বারবার কাঁদছে এই বাংলার নিরন্ন মানুষের করুণ ইতিহাস। আমাদের পাই মাঝরাত তীরে আমাকে জাগায় স্মৃতি, আমির পাই মাঝরাত তীরে আমাকে জাগায় স্মৃতি, নিরপরাধ শিশুটির মুখ আমাকে জাগায় রাখে, নিরপরাধ বধূটির চোখ
জাগায়ে রাখে নিরপরাধ বিদ্ধতিতার রেখাহীন করতল আমাকে জাগায়ে রাখে। মনে পড়ে রাজপথী, মনে পড়ে ইতিহাস, যেন সাগরের উঠলানো জল ভেজেছে পিচের পথে, মানুষের ঢেউ আছড়ে পড়েছে ভাঙা জীবনের কুলে। মনে কি পড়ে না, মনে কি পড়ে না, মনে কি পড়ে না কারো কি বিশাল সেই তাজা তরুণের মুষ্টিবদ্ধ হাত যেন ছেড়ে নেবে লোক থেকে তার নিজস্ব ভূমিটুকু। মনে কি পড়ে না ঘনগত মূল শ্রেষ্ঠ উত্তম, একটি কণ্ঠে বেজে উঠেছিল জাতির কণ্ঠস্বর। শত বছরের কারাগার থেকে শত পরাধীন ভাষা একটি প্রতীক কণ্ঠে সেদিন বেড়েছিল স্বাধীনতা। আমি কি পেয়েছি এত রক্তের দামে, এত কষ্টের, এত মৃত্যুর, এত জখমের দামে, বিভ্রান্তির অপচয়ে ভরা এই ভাঙা ঘরখানি। আমি কি পেয়েছি কুমির তারায় বাঘের কবলে যেতে? আর কত চাষ, আর কত দেব, কত রক্তের বলি। প্রতিটি ইঞ্চি মাটিতে কি তো লাগেনি লহুর তাপ, এখনো কি তোর পরাণ ভেঙেনি লোনা রক্তের জলে। ঝড়ে বন্যায় অনাহার আর ক্ষুধামন্যন্তরে পুষ্টিহীনতা জুলুমে জখমে দিয়েছিত কোটি প্রাণ, তবুও আসে না সমতার দিন, সমতা আসে না আজও। হাজার সিরাজ মারে, হাজার মুজিব মারে, হাজার তাহের মারে, বেঁচে থাকে কাটুকার পাড়াটা কুকুর, বেঁচে থাকে ধুন পোষা, বেঁচে থাকে সাপ। খুনের দোহাই লাগে, দোহাই ধানে, দোহাই মেঘের রাত, বৃষ্টি জলের দোহাই, গর্ভবতী নারীর দোহাই, এ মাটিতে মৃত্যুর অপচয় থামা। আসুক সরল আলো, আসুক জীবন, চারিদিকে শত ফুল ফুটুক এবার জাতির রক্তেতে অনাবিল মমতা আসুক, জাতির রক্তেতে সুকঠোর সততা আসুক, আসুক জাতির প্রাণে সমতা সঠিক বাসনা।